আমি জব্বার স্ত্রী, এছাড়া আমার কোনো নাম নেই। আমি ভাষা শহীদের স্ত্রী, এই আমার পরিচয়। 52 রক্ত দিয়ে অক্ষর কেনার দিন রচিত হয়েছিল আমার জীবনের নতুন অধ্যায়। তোমরা যাকে গৌরব বলো, অহংকার বলো, আর আমি যাকে কান্না বলে ডাকি। ভোরবেলা ঘুম ভেঙে উঠোন নিকিয়ে আমার শাশুড়ি উনুনে কাঠকুঁজে ফোটাতেন ভাত। সদ্য প্রসূতি আমার কোল থেকে আমার ছেলেকে নিয়ে তেল মাখাতেন, স্নান করাতেন, দুলে দুলে শোনাতেন ছড়া। আমার স্বামী ফিরে এসে বলতেন, এই তো আমার দেশ, আমার বাংলা, আমার মা, ওরা যে কেন উর্দুকে চায়। বলতেন, গাও না প্রিয়া, চাঁদের গান, ফুলের গান, আলোর গান, আমার সে সব গান 52 জল হাওয়ায় সমস্ত ভেসে গেল। আমার স্বামীর শরীর থেকে বেরিয়ে এলো গরম রক্ত। সারা দেশ বলল, এই উষ্ণতার নাম বীরত্ব, এ রক্তের নাম ভালোবাসা। আমি বললাম, এ রক্ত আমার বুকে জন্ম দিল নতুন বিশ্বের, যাকে আমি দুঃখ বলে ডাকি। আমাদের বাড়ির দাওয়ায় ইস্কুল হলো। সকাল হতে না হতে শিশুরা কলকল করে উঠল। আমার শাশুড়ি গেয়ে উঠলেন, পাখি সব করে রব রাতে পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল, নদী বয়ে গেল ভাটিয়ালি সুরে সুর মিলিয়ে, চড়াই এসে কুড়িয়ে নিতে লাগল রোদ, খাবার আর সেই সুরের টুকরোগুলো। তারপর আমার বোনা নকশি কাঁথায় মুড়ে মাটির নিচে ঘর বুনলেন পুত্রহারা আমার শাশুড়ি। আমার পেয়ারা বাগানে কোকিল ডাকল, বসন্ত নামলো। স্বামীর রক্তে কেনা অক্ষরেরা আমার মন খারাপের গায়ে হাত বুলিয়ে বলল, ভেঙে পড়লে চলবে কেন? আমাদের স্বাধীনতা যে বড় দরকার ছিল, এ যে বৃহত্তর সুখ, তুমি আনন্দ গাও একখানা। আমি গাইলাম, বুকের ভেতর কান্নার গায়ে হাত রাখল তারা। বলল, আজ থেকে তোমরা বিষাদ নয়, তোমরা বিজয়ী। আমার শিশুরা আমার দাওয়ার স্কুল ছেড়ে বিদেশ গেল। কত লেখাপড়া শিখল, কত জীবন শিখল, ফিরে এসে বলল, ডালের বড়ার চাইতে অনেক বিদেশি খাবারের এখন বেশি চল, নকশি কাঁথা, পাখির গান, এসব এখন শুধুই আবেগ। 1952 ছেড়ে জীবন যে অনেক দূরে এসে গেছে, অনেক দূরে, কিন্তু ফুলের ঠোঁটে আমি যে এখনো জব্বারের স্ত্রী, আমি যে এখনো অক্ষর শহীদের অর্ধাঙ্গিনী। ওরা বলল, ছুটতে হবে বুঝলে, ছুটতে হলে ভুলতে হবে। আমার পেয়ারা বাগানে প্রখর গ্রীষ্ম নেমেছে, এতটুকু সরসতা নেই গাছগুলোয়, কালবৈশাখীও নেই, কেবল আমার বর্ণমালা শুকনো মুখে শুয়ে আছে। আমার জন্য কেউ নকশি কাঁথা বানিয়ে রাখেনি, আমার উঠোনের উনানে কাঠ চেলে কেউ সুখ ফোটায়নি। জীবন ছুটছে, ছুটছে, শুধুই ছুটে চলেছে। 21 এলে আমার স্বামীর কপালে পরানো হচ্ছে তিলক, গলায় ঝুলছে মালা, স্মরণ সভায় উচ্চারিত হচ্ছে আমরি বাংলা ভাষা। তারপর শুকনো বর্ণমালা টেপা ঠোঁটের ফাঁকে জ্বলন্ত সিগারেট হয়ে যাচ্ছে। আমি জব্বারের স্ত্রী, এখনো
মাঝে মাঝে ঘুম থেকে জেগে উঠি, হো হো করে হেসে উঠি। শুনে দেখি সব মায়েরাই তার শিশুর প্রথম কান্নার ভাষায় হাসে, বুকের উত্তাপে সে ভাষাকে জড়িয়ে নেয়, ভালোবাসে। আমি জব্বারের স্ত্রী, ভাষা শহীদের অর্ধাঙ্গিনী, তোমরা যাকে একুশেলে গৌরব বলো, আমি তাকে কান্না বলেই ডাকি, আমি তাকে কান্না বলেই ডাকি, আমি তাকে কান্না বলেই ডাকি।